হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে করে দেখাবো ইয়ামাহা পিএসআর i500 আনবক্সিং। এটা আমি একদম রিসেন্ট পারচেজ করেছি, তবে অফলাইনে। আর আমি এটা যে দোকান থেকে কিনেছি তার সমস্তটা ডিটেলস এবং ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা চেক করে নিতেই পারো। আর এখন আমি এটা আনবক্সিং করছি। এই কিবোর্ডটার মডেল হলো ইয়ামাহা পিএসআর i500। বেশ অনেক দিন ধরেই আমি একটা কিবোর্ড কিনতে চাইছিলাম, আর এই মডেলটা দেখে আমার বেশ ভালো লাগলো। আর সমস্তটা এটার যার ডেসক্রিপশন তা আমার চাহিদার সাথেই মিলে যাচ্ছিল, তাই আমি এই মডেলটাই নিয়েছি। তোমরাও চাইলে এই মডেল বা অন্য যে কোনো মডেলই কিবোর্ডের পারচেস করতেই পারো। আমি যেহেতু এটা অফলাইনে দোকান থেকে কিনেছি, তাই অনলাইনে অ্যামাজনের থেকে এটা অনেকটাই কম প্রাইসে পড়েছে। তোমরাও চাইলে অফলাইনে দোকান থেকে কিনতেই পারো। আর এই দেখো, এখন আমি এটা ওপেন করে নিলাম। এর সাথে সাথে ওরা দিয়েছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা ইয়ামাহা ব্র্যান্ডের থেকেই। আমি এই কিবোর্ডের সাথে সাথে এর সাথে রাখার একটা ব্যাগ এবং এই কিবোর্ডের এই স্ট্যান্ডটাও কিনেছি। আর ইয়ামাহার এই প্রোডাক্ট বক্সের মধ্যে টোটাল কি থাকে, এই ইয়ামাহার কিবোর্ড তো থাকছেই, তার সাথে থাকছে ইয়ামাহারই একটা অ্যাডাপ্টার, আর এর সাথে ইউজার ম্যানুয়াল ওরা দেবে, সাথে নোটেশন স্ট্যান্ড দিয়েছে, আর ইয়ামাহা সার্ভিস ওয়ারেন্টি কার্ড। এই প্রাইসে এই কিবোর্ডটা আমার বেশ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।